ঘরেতে বসেই আমি পারফেক্টভাবে পনির তৈরি করেছি। 4 লিটারের মতো দুধ নিয়েছি, দুধটা গরম করার জন্য বসিয়ে দিলাম। বড় দেখে দুটো লেবু নিয়েছি, যেহেতু দুধের পরিমাণ বেশি ছিল। দুটো লেবুর পুরোটাই জুস করে নেব। অন্যদিকে দুধটা ফুটে উঠেছে। অল্প অল্প করে লেবুর জুসটা আমি দিয়ে আলতোভাবে নেড়ে দেব। পুরো জুসটাই আমি দিয়েছি বারবার করে। দেখুন ফলাফল, দুধটা কেটে গিয়ে জলের রঙটা চেঞ্জ হয়ে গেছে। জলটা ঝরিয়ে নিয়েছি। একটা সাদা কাপড় নিয়েছি, জল দিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এইবার কাপড়টাকে মুড়িয়ে নিয়ে হাতের তালুর সাহায্যে চেপে চেপে জলটাকে বের করে নিয়েছে যতটা সম্ভব। এইবার ভারী কিছু দিয়ে এটাকে চেপে রেখেছি যাতে করে জলটা ঝরে যায় আর পারফেক্ট পনির তৈরি হয়। দেখুন আমার পনির তৈরি, কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, পেজটাকে ফলো করে দেবেন।